নমস্কার, ওয়েলকাম টু টিউন স্টুডিও। চলে এসেছি আবার একটি নজরুল গীতির স্বরলিপি নিয়ে। গানটি হলো তোরা সব জয়ধ্বনি কর। গানটিতে চারটি ভাগ রয়েছে, স্থায়ী, অন্তরা, সঞ্চয়ী, আবহ। প্রত্যেকবারের মতো এবারও গানটি আমি বিফ্ল্যাস স্কেলে দেখাবো, মানে বাঁদিক থেকে 5 নম্বর কালারিট, এখান থেকে বিফ্ল্যাস স্কেল শুরু হচ্ছে। গানটি কার বা তালে রয়েছে। হারমোনিয়ামের বিভিন্ন ধরনের স্কেল সম্পর্কে জানতে, গানের বিভিন্ন ধরনের তাল সম্পর্কে জানতে নিচে ডেসক্রিপশন বক্সে আমার হারমোনিয়ামের ভিডিও লিঙ্ক আর তালে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। চলে যাচ্ছে স্থায়ী স্বরলিপিতে। স্থায়ী স্বরলিপি দেখানোর আগে স্থায়ীর কথা বলে নিচ্ছি। তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতো নূরে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, সা সা রে গা পা গা রে সা, ওই নূতনের কেতো নূরে পা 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 গা পা ধানি, কাল বৈশাখীর ঝড়, পানি ধাপ করে মা গা। তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতো নূরে কাল বৈশাখীর ঝড়। এবার চলে যাচ্ছে অন্তরাতে। অন্তরার কথা রয়েছে, আসলো এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল, সিন্ধু পারে সিংহ দ্বারের ধমক ভেঙে ভাঙলো আগুন, মৃত্যুগহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্ররূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই আসছে ভয়ঙ্কর। এবার চলে যাচ্ছে সঞ্চারী অংশে। সঞ্চারী অংশের কথা রয়েছে, দ্বাদশ রবির বন্ডি জ্বালায় ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরে কাঁদন লুটায় পিঙ্গলতার ত্রস্ত জটায়। দ্বাদশ রবির বন্ডি জ্বালায় সাধা সারে রে সাধা সারে গা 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 গা, ভয়াল তাহার নয়ন কটায় সা পা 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 মা পা মা পা মা গা, দিগন্তরের কাঁদন লুটায় পা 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 গা পা ধানি, পিঙ্গলতার ত্রস্ত জটায় পা পানি ধাপা গা গা রে সা। দ্বাদশ রবির বন্ডি জ্বালায় ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গলতার ত্রস্ত জটায়। এবার চলে যাচ্ছে আবহংসে। আবহংসের কথা রয়েছে, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে, গগনতলে বিশ্বমায়ের আঁচল তারি বিপুল বাঁধন পর, আলো তার ভরবে এবার ঘর। বিন্দু তাহার নয়ন জলে আধা সানি ধা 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 ধা, সপ্ত মহাসিন্ধু দোলে সা সা সানি ধা সানি ধা পা, গগন তলে ধা সানি সা বিন্দু
করবে এবার ঘ।